Hello, assalamu alaikum. Welcome everyone at my channel sohagarabi&you. My dear viewers, I hope you all are well at your home. I'm also fine. Today I'm here again. Again I'm with you and going to discuss a very important grammar topic, linking words. Do you know what is linking words? Yes, my dear viewers. Linking words is very important thing for the syllabus of any education, and that is linking words. You know, it's called connector. Do you know what is connector? My dear viewers, you must have read about connectors in your previous classes. Already I have told that. And do you remember that their uses? তুমি কি জানো এটার ব্যবহারগুলো কি? আজকে আমি let's get start. চলো আজকে আমরা শুরু করি। আজকে আমরা লিংকিং ওয়ার্ড সম্পর্কে একটু ধারণা নিব। সো মাই ডিয়ার ভিউয়ার্স, লিংকিং ওয়ার্ডস মানে হলো কনজাংশন। আরো সহজ করে যদি বলি, এটা তোমাদের ক্লাস 6-7 এর একটা টপিক। Do you know? Do you remember what the topic is? Yes, it is conjunction. আমরা যে পার্টস অফ স্পিচের একটা পার্ট মনে আছে, এটার নাম হলো কনজাংশন। সো এই কনজাংশন আজকে আমরা পড়বো। আশা করি তোমরা সকলে আমার সাথে থাকবে আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ করবে। সো হোয়াট ইজ কানেক্টর? আমরা কানেক্টর পড়ার পূর্বে আমি একটা গল্প বলছি। এই গল্প শেষে তুমি সহজেই বুঝতে পারবে কানেক্টর বিষয়টা কি। তো লেটস স্টার্ট। আজকের গল্পটা আমি শুরু করছি। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটস আর এ পার্ট অফ এভরিডে লাইফ and they have brought revolutionary change in communication between people. These sites provide different resources such as email or and yes, my dear viewers, an instant message. That means social sites এর মাধ্যমে আমরা ইমেল করতে পারি বা তাৎক্ষণিক যে কাউকে ইন্টারনেট আওতাধীন যে কাউকে আমরা মেসেজ করতে পারি। So it helps us to communicate with others people, and when we look at the impacts of social networking sites, we find that they have both positive and negative effects. সোশ্যাল সাইটস এর পজিটিভ এবং নেগেটিভ দুইটা ইফেক্ট আছে, একটা ভালো আর একটা মন্দ। তো আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমি একটা গল্প বলি প্রায় যে স্টুডেন্টরা হচ্ছে কাদামাটির মতো। একটা কাদামাটিকে আপনি ঠিক যেভাবে রূপ দেওয়ার চেষ্টা করবেন সে সেই রূপে রূপান্তরিত হবে। সো আমার ছাত্ররাও সেরকম কাদামাটি। মাই ডিয়ার টিচার্স অ্যান্ড গার্ডিয়ানস, ইটস ফর ইউ, দিস মেসেজ ফর ইউ। আপনি অবশ্যই আপনার ছাত্রছাত্রীদেরকে সেইভাবে তৈরি করার চেষ্টা করুন যেন সে একটা কাদামাটি, তাকে যেভাবে পারবো আমি রূপান্তর করতে পারবো, তাকে আমি সেভাবে মডিফাই করতে পারবো। সো আজকের ভিডিওর মাধ্যমে আমি যে মেসেজটা দিব এটা কানেক্টর পড়াবো, লিঙ্কিং ওয়ার্ডস পড়াবো, গার্ডিয়ান এবং টিচার্সদেরকে মেসেজ দিব। সবসময় স্টুডেন্টদের দিকে এক্সকিউজ দিবেন না। আপনি কিছু দায়িত্ববান হন, আপনি কিছু দায়িত্ব নেন। শিক্ষকদেরকে সকল দায়িত্ব দিবেন, আপনি গার্জিয়ান, আপনারও কিছু দায়িত্ব থাকা উচিত আপনার সন্তানের প্রতি। সো I just complete the passage, and here is, because of this fact it is necessary to analyze both advantage and disadvantage of social networking site. My dear viewers, আমি একটা রং উচ্চারণ করেছি, সোশ্যাল বলছি। No, it's social networking sites. Undoubtedly, social networking sites are helpful to young generation. With the help of these sites, people can communicate and express themselves by exchanging messages and comments. Social networking sites help connect people, friends and relatives. These sites can be used access from any part of the world. That means you can go anywhere by using social networking sites. And therefore, do you know it's in connector? Therefore, অতএব a person can communicate with another persons from any place. However, it positive for us, but it has some disadvantage. My dear viewers, আমি এখানে মেনশন করেছি সোশ্যাল সাইটের যেরকম পজিটিভ আছে এটার একটা নেগেটিভ সাইডও আছে। তো পজিটিভ নেগেটিভ দুইটা মিলে আমরা যদি একটা সমন্বয় সাধন করে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটটা আমরা ব্যবহার করতে পারি, আমার মনে হয় এটা আরো বেশি ফ্রুটফুল এবং ইফেক্টিভ হয়ে উঠবে। সো মাই ডিয়ার ভিউয়ার্স, হিয়ার I just complete another sentence here, and that is, so we should use, এই যে সো বললাম, we should use, আমাদেরকে ব্যবহার করা উচিত সোশ্যাল নেটওয়ার্কিং সাইটস প্রপারলি অ্যান্ড পজিটিভলি। আমি সোশ্যাল নেটওয়ার্কিং সাইট, টুইটার, ফেসবুক, ইমেল, মেসেজ করছি, ফেসবুক আইডি খুলছি, হ্যাঁ এগুলো আমি খুলবো, বাট এটা পজিটিভলি আমি এটাকে ইউজ করার চেষ্টা করবো যাতে করে আমার পজিটিভ ইম্প্যাক্ট পড়ে ফর দ্য পিপল অফ কান্ট্রি, সোসাইটি, অল ওভার। সো মাই ডিয়ার ভিউয়ার্স,
সোশ্যাল নেটওয়ার্কিং সাইট একটা ভেরি ইম্পর্টেন্ট থিং আমি এখানে আলোচনা করেছি। এটার মধ্যে আমি কিছু কানেক্টর লিঙ্কার্স পেয়েছিলাম। সেগুলো কি? প্রথমেই আমি বলেছিলাম আনডাউটেডলি সোশ্যাল নেটওয়ার্কিং সাইটস আর ভেরি ইফেক্টিভ অর হেল্পফুল ফর দ্য পিপল। So undoubtedly it's an connector, therefore another connector, however another connector, so also a connector, because of such as when এগুলো আমরা কানেক্টর হিসেবে এই প্যাসেজে ব্যবহার করেছি। So here the question for you, what is connector, my dear viewers? You can answer me, what is connector? So connector means connector are used to connect different parts of sentence, clauses, phrases or two sentences. That means connector আমাদেরকে দুইটা শব্দ সমষ্টিকে বা বাক্য সমষ্টিকে প্যাসেজকে যুক্ত করে, এর নাম হলো আমাদের কানেক্টর। এখন you can ask me, sir, how do we use correctly as a linking words in the passage? প্যাসেজের মধ্যে আমি কিভাবে সঠিকভাবে কানেক্টর ব্যবহার করতে পারি স্যার? তো এই জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে you have to gain some knowledge on conjunction, ক্লজ, ফ্রেজ, এগুলো তোমাদেরকে জানতে হবে। বেসিক গ্রামার সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। সর্বোপরি যে বিষয়টা, প্র্যাকটিস ইউরসেলফ অ্যাট ইউর হোম মোর অ্যান্ড মোর, প্র্যাকটিস উইথ ইউর টেবিল। তুমি টেবিলে বসে বারবার চর্চা করো, বারবার প্র্যাকটিস করো, তাহলে কানেক্টরটা তোমার কাছে অনেক সহজ হয়ে যাবে। আর আমরা জানি কানেক্টরের মধ্যে তিন ধরনের কনজাংশন পাওয়া যায়। ওয়ান ইজ সাবঅর্ডিনেট কনজাংশন, কোঅর্ডিনেট কনজাংশন অ্যান্ড কো-রিলেটিভ কনজাংশন। তো এই তিন ধরনের কনজাংশন আমাদেরকে জানতে হবে। দেন ইউ আস্ক মি, স্যার, কোঅর্ডিনেট কানেক্টরসটা কি? Yes, they connect words, phrase and clause. They are usually found in the middle of sentence. কোঅর্ডিনেটটা বাক্যের মাঝামাঝি থাকে, and or but. And আমি একটা এক্সাম্পল দিচ্ছি, he went to school and attended the class. He is a meritorious boy, but his brother is lazy. এই যে but and use করলাম আমি, এটা একটা কোঅর্ডিনেট কানেক্টরস। Then let's get চলো আমরা আরো কিছু কোঅর্ডিনেট কানেক্টর সম্পর্কে ধারণা নিই। সেগুলো কি হতে পারে? Yes, for, nor, or, yet, so। এবং আরো কিছু কোরিলেটিভ কনজাংশন আমাদের ইংলিশে আছে। They connect equal sentence elements together like two nouns or are always composed two words. কোরিলেটিভ কনজাংশন আমি বলি সব সময় আত্মীয় রূপে আত্মীয় স্থাপন করবে, অর্থাৎ একই ধরনের নাউন সে যুক্ত করবে। টু সিমিলার নাউন কানেক্ট, কোরিলেটিভ। নামের মধ্যে বোঝা যাচ্ছে এটা হচ্ছে কোরিলেটিভ। কোরিলেটিভটা সব সময় আত্মীয়র মধ্যে আত্মীয় স্থাপন করবে, অর্থাৎ একই ধরনের দুটি নাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করবে, একই ধরনের দুটি প্রনাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করবে, দুটি অ্যাডজেক্টিভের মধ্যে সম্পর্ক স্থাপন করবে। সেগুলো হচ্ছে both and, I ate both mango and apple, I visit both Dhaka and Chattogram, he is not only my student but also my cousin, either Rina or her parents attend the meeting, neither she nor her mother attend the meeting, ইত্যাদি। as দিয়ে আমরা একটা উদাহরণ দিতে পারি, iron is not as important as gold। তাহলে এই as দিয়ে আমরা কি করলাম? আয়রন এবং গোল্ডের মধ্যে আমরা একটা কম্পারিজন করলাম। so these all are co-relative conjunctions. My dear viewers, the most important thing is subordinate conjunction। সবচেয়ে বেশি বেশি ব্যবহৃত হয় এই সাবঅর্ডিনেট কনজাংশন। সো সাবঅর্ডিনেট কনজাংশন আর ভেরি ইম্পর্টেন্ট থিং, এর জন্যই বললাম, কারণ এগুলো সবসময় কমপ্লেক্স বাক্য গঠনে সহযোগিতা করে। সাবঅর্ডিনেট কনজাংশন, দে কানেক্ট ডিপেন্ডেন্ট ক্লজ and an independent clause and establish a relationship between subordinate clause and principal clause. রিলেশনশিপ স্থাপন করবে। সেগুলো কি? though, although, since, as, when, whereas, even though, whatever, then, while, as if, now that, in order that, if, unless, until, till. These all are subordinate conjunction. I just give some example here. If it rains, they will not play. Wait here until she comes back. এখন কানেক্টর তো চলে গেল, লিঙ্কিং ওয়ার্ডস। মাই ডিয়ার ভিউয়ার্স, লিঙ্কার আর কানেক্টরের মধ্যে একটা বৈচিত্র্য আছে। লিঙ্কিং কি করে? সে প্যাসেজকে লিঙ্ক করে, কানেক্টর সেন্টেন্সকে কানেক্ট করে। যেমন লিঙ্কিং ওয়ার্ডস, আমি যদি চা বানাতে যাই, হাউ টু মেক এ কাপ অফ টি, দেন ইউ ফার্স্টলি রাইট দ্য প্যাসেজ, ফার্স্টলি পুট দ্য স্টোভ অন চুলা, অন গ্যাস স্টোভ।
সো মাই ডিয়ার ভিউয়ার্স কিভাবে বলবো? ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি, অ্যাকর্ডিংলি, nonetheless, subsequently, consequently, moreover, therefore, next ইত্যাদি আমাদের লিঙ্কিং ওয়ার্ডস। এটাকে আমরা ট্রানজিশন ওয়ার্ড বলতে পারি। They connect two independent clause or two sentences and they provide transition between ideas. যে কোনো একটা আইডিয়াকে তারা সে যুক্ত করবে। যেমন এই যে চা বানানোর আইডিয়াকে আমরা লিঙ্কিং ওয়ার্ডস এর মাধ্যমে প্রমাণ করব বা ইউজ করব। How to make custard? কাস্টার্ড কিভাবে বানাতে হয় সেখানে যে ওয়ার্ডগুলো আমি নিয়ে আসবো কানেক্টর হিসেবে, এগুলো সব লিঙ্কিং ওয়ার্ডস, নট কানেক্টর। So I just complete my today's topic. I just try to discuss on connector or linking words. দুজন আলাদা আলাদা জিনিস, subordinate conjunction, correlative conjunction, coordinate conjunction. So you must practice at your home more and more. বারবার বাক্যের মধ্যে প্রয়োগ করার চেষ্টা করো। আমি বলছি বিফোর মিরর, বাড়িতে একা একা ইংরেজি প্র্যাকটিস করো। ইংরেজি যে বলার জন্য লোক পাও না, তোমার পরিবেশ নাই, না তুমি তোমার পরিবেশটা তৈরি করতে হবে মাই ডিয়ার ভিউয়ার্স। সো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। সবাই বাসায় থাকুন, ভালো থাকুন, follow the rules of hygiene and love your country. It's the icon of Bangladesh. You can see it's Bangladesh. So I love my country. I love my country. Allah Hafiz.